মানে 1:2, তখন আমার ভেন্টিলেটর সেটআপটা কি হবে? আমরা একটু আসি স্পন্টেনিয়াস ট্রায়ালে কি কি মুড আছে। আসসালামু আলাইকুম, ডক্টর ফাহিম ব্রেক দ্য আইসিইউ ব্যারিয়ার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটা করছি সেই ভিডিওটা একটা রিকোয়েস্ট ভিডিও। অনেক ডাক্তারই আমাকে রিকোয়েস্ট করেছে যে আমি যেটা লাইফ সাপোর্ট মেশিন বা ভেন্টিলেটর মেশিন এটার একটা বেসিক ধারণা ডাক্তারদেরকে দেই, আর সাথে সাধারণ মানুষ যাতে অন্তত বুঝতে পারে যে আমরা লাইফ সাপোর্ট বা ভেন্টিলেটর মেশিনের মাধ্যমে কিভাবে অক্সিজেন গুলা পারফেক্টলি রোগীর যে ফুসফুস সেই ফুসফুসে পৌঁছে দিচ্ছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আসি যে এই যে ভেন্টিলেটর মেশিনটা আমরা ইউজ করছি সেটা কোন ব্র্যান্ডের। এটা হচ্ছে পিউরিটন ব্র্যান্ডের একটা ভেন্টিলেটর মেশিন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে ভেন্টিলেটরের সেটআপ গুলা খুব সুন্দরভাবে চলছে। তো আমরা আজকে ভেন্টিলেটর মেশিনের একদম বেসিক কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করব। একদম সহজ সরল বাংলা ভাষায় আমি আজকে ভেন্টিলেটরের বিষয়গুলো তুলে ধরবো, যাতে একজন ইন্টার্ন ডাক্তার এমনকি মেডিকেল স্টুডেন্টও যাতে এই ইস্যুগুলা ধরতে পারে এবং বুঝতে পারে যে আসলে ভেন্টিলেটর মেশিনগুলা কোন সেটআপে চলে এবং কিভাবে ফুসফুসে কোন রোগীর জন্য অক্সিজেনটা কিভাবে পৌঁছে দিবে সেটা নিয়ন্ত্রণ করে। প্রথমে আমরা আসি একটা ভেন্টিলেশনের যে বেসিক ভেন্টিলেটর মুড আছে সেই মুডটাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ভলিউম কন্ট্রোল মুড আর একটা হচ্ছে প্রেসার কন্ট্রোল মুড। অর্থাৎ একটা ভলিউমের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করি আর একটা প্রেসার সাপোর্টের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করি। আমাদেরকে এই মুহূর্তে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভেন্টিলেটর মেশিনের মাধ্যমে আমরা যেই অক্সিজেনটা ফুসফুসে ডেলিভার করি সেগুলো কিন্তু সবটাই পজিটিভ এয়ারওয়ে ভেন্টিলেশন, অর্থাৎ পজিটিভ প্রেসার দিয়ে সে ফুসফুসকে ইনফ্লাট করছে বা ফুসফুসকে ফোলাতে সহায়তা করছে। ভলিউম কন্ট্রোল এবং প্রেসার কন্ট্রোলের মাঝে আসলে ডিফারেন্সটা কোথায় আমরা আগে দেখি যে এখানে ভলিউম কন্ট্রোল এবং প্রেসার কন্ট্রোল মুডটা কোথায় আছে। এই যে দেখুন আমাদের এই ভেন্টিলেটর মেশিনের যে সেটআপ আছে, সেটআপে এই ভেন্টিলেটর সেটআপে ম্যান্ডেটরি টাইপ এই যে পিসি দেয়া আছে একটা, আর একটা ভিসি প্লাসটা নিয়ে এখন কথা বলার কোনো প্রয়োজন নেই। এই পিসিটাই হচ্ছে প্রেসার কন্ট্রোল মোড আর এই ভিসিটাই হচ্ছে ভলিউম কন্ট্রোল মোড। এই যে নবটা আছে এই নবের মাধ্যমে কিন্তু এটা ইজিলি চেঞ্জ করা যায়। আমি যেই মোডে দিতে চাচ্ছি সেটা ইজিলি এখানে আমি ক্লিক করে ওকে করলেই সেটা কানেক্ট হয়ে যাবে। ভলিউম কন্ট্রোল মোডে আমরা যে টাইডাল ভলিউম আছে রোগীর সেই টাইডাল ভলিউমটাকে ফিক্স করে দিই। এই যে এখানে দেখেন ভিটি লেখা আছে একটা, ভিটি মানেই কিন্তু টাইডাল ভলিউম। এই টাইডাল ভলিউম আমরা নরমালি কত দেই? নরমালি হচ্ছে আমরা একটা রোগীর টাইডাল ভলিউম যেটা 6 to 8 ml হিসাব করি এবং সেটাকে কেজিতে আমরা গুণন দেই। যেমন একটা রোগীর আমরা মনে করলাম যে তার ওজন হচ্ছে 60 কেজি, তাহলে 60 কেজির একটা রোগীকে আমরা টাইডাল ভলিউম কত দিতে পারবো? 60 into 6 or 8, অর্থাৎ 360 থেকে আমরা 6-8 মানে 480 পর্যন্ত আমি স্ট্যান্ডার্ডলি তার টাইডাল ভলিউমটা দিতে পারবো রোগীর অবস্থার কথা চিন্তা করে এবং তার রোগটার কথা চিন্তা করে আমরা কিন্তু টাইডাল ভলিউমটা নির্বাচন করি। এবং এখানে রোগীর ভলিউমটা আমরা কন্ট্রোল করছি, কিন্তু রোগীর যে প্রেসারটা, যে প্রেসারের মাধ্যমে সে অক্সিজেনটা নিচ্ছে সেই প্রেসারটা কিন্তু রোগী নিজে মেইনটেইন করবে বা নিজে কন্ট্রোল করবে। অপরদিকে প্রেসার কন্ট্রোল যে মেথড আছে আমি দেখিয়েছি এখানে, যে প্রেসার কন্ট্রোল মেথড আমরা একটু দেখাই। এই দেখুন প্রেসার কন্ট্রোল মেথডটা মনে করুন আমি সেট আপ করলাম, ওকে। এই যে দেখেন প্রেসার কন্ট্রোল, আমি এখানে প্রেসার কন্ট্রোলটা কিন্তু খুব ইজিলি সেট আপ করতে পারতেছি। প্রেসার কন্ট্রোল কত থেকে কত দেওয়া যায় এটা আমি ভিডিওর পরবর্তী অংশে
আলোচনা করব। তো পরবর্তীতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভলিউম কন্ট্রোল মেথডে আমরা কি কি বিষয়গুলো আমরা দেখি বা বেসিক কোন ধারণাগুলো আমাদের থাকতে হবে ভলিউম কন্ট্রোল মেথডের ক্ষেত্রে। প্রথমে যদি আমরা আসি টাইডাল ভলিউম নিয়ে কিন্তু আমি অলরেডি কথা বলে ফেলেছি। দ্বিতীয় আসি আমরা যে তার রেসপিরেটরি রেটটা কত থাকবে। আমাদের নরমাল রেসপিরেটরি রেট বা শ্বাস প্রশ্বাসের গতি কত থাকে? নরমালি আমরা একটা স্বাভাবিক সুস্থ মানুষ 12 থেকে হাইয়েস্ট 16 অথবা 18টা পর্যন্ত শ্বাস নেই মিনিটে। তো একটা পেশেন্ট যার অক্সিজেন তুলনামূলক কম লাগতেছে তাকে কিন্তু আমরা রেসপিরেটরি রেটটা এই নরমাল যে রেঞ্জ আছে 12 থেকে 18 মধ্যেই রাখবো। যদি তার অনেক বেশি শ্বাসকষ্ট হয়, অনেক বেশি হাইপোক্সিয়া থাকে, অক্সিজেনের পরিমাণ যদি অনেক বেশি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা রেটটা বাড়িয়ে দিই তার অক্সিজেনেশন লেভেলটাকে বাড়ানোর জন্য বা অক্সিজেনেশনটাকে সাপ্লাই দেওয়ার জন্য। এখন আমরা আসি FiO2 মানে কি? FiO2 হচ্ছে অক্সিজেন কনসেন্ট্রেশন, অর্থাৎ আমরা ভেন্টিলেটর মেশিনে কতটুকু অক্সিজেন আমরা রোগীকে দেব। FiO2 লোয়েস্ট কত, হাইয়েস্ট কত? আমরা এই যে আমি যে শ্বাস নিচ্ছি, আমি বাতাস থেকে কতটুকু অক্সিজেন নিচ্ছি জানেন? 21% অক্সিজেন, অর্থাৎ বাতাসে আমাদের 21% অক্সিজেন থাকেই এবং প্রতি 4% অক্সিজেনকে আমরা 1 লিটার ধরি। অর্থাৎ ভেন্টিলেটর মেশিনে 21% থেকে 100% পর্যন্ত কিন্তু অক্সিজেন দেয়া যায়। মনে করেন ভেন্টিলেটর মেশিনে একটা রোগী 29% বা 30% অক্সিজেন পাচ্ছে, তাহলে আপেক্ষিকভাবে রোগীটা ভেন্টিলেটর মেশিনে 2 লিটার অক্সিজেন পাচ্ছে। কিন্তু ভেন্টিলেটর মেশিনের 2 লিটার অক্সিজেন আর নেজাল ক্যানুলার 2 লিটার অক্সিজেনের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এটা নিয়ে না হয় অন্য একদিন আলোচনা করব। পরবর্তীতে আমরা আসি, আচ্ছা এখানে আমরা দেখাই যে FiO2টা কোথায়। এই যে 55% লেখা আছে, এখানে আমরা নব দিয়ে কিন্তু FiO2টা চেঞ্জ করতে পারছি। দিস ইজ দা FiO2। এখন আমরা আসি পিপ বা পজিটিভ এন্ড এক্সপাইরেটরি প্রেসার। বিষয়টা কি? পজিটিভ এন্ড এক্সপাইরেটরি প্রেসারটা হচ্ছে এমন একটা প্রেসার যেটা হচ্ছে এক্সপাইরেশনের পুরো সময়টা জুড়ে এই প্রেসারটা ফুসফুসের ইনফ্লেশন ডিফ্লেশনে ভূমিকা রাখবে। অর্থাৎ পজিটিভ এন্ড এক্সপাইরেটরি প্রেসার আমরা যেটা রেখে যাব সেটা কিন্তু আপনার ফুসফুসের যে অক্সিজেনেশন আছে সেই অক্সিজেনেশনটা কিন্তু ফুসফুসটা ধরে রাখবে। অর্থাৎ একটা রোগীকে পিপ যত বেশি দেয়া হবে তাহলে তার অক্সিজেনেশন কিন্তু তত বাড়বে, কিন্তু এটার কিন্তু একটা ক্ষতিকারক দিকও আছে। আপনি যখন পিপটা বাড়িয়ে রাখছেন আপনার তো এন্ড এক্সপাইরেটরি ভলিউমটা থেকে যাচ্ছে, তাহলে এক্সপাইরেশনে কি বের হয়? কার্বন ডাই অক্সাইড বের হয়। আর মানে হচ্ছে আমরা যখন পিপের মাধ্যমে অক্সিজেনেশনটাকে বাড়িয়ে রাখছি ঠিক সেই মুহূর্তে এন্ড এক্সপাইরেটরি ভলিউমে কিন্তু কার্বন ডাই অক্সাইড থেকে যাচ্ছে। অর্থাৎ অক্সিজেনেশন লেভেলও কেউ সে বাড়াচ্ছে, কার্বন ডাই অক্সাইড লেভেলকেও বাড়াচ্ছে, কিন্তু কার্বন ডাই অক্সাইড লেভেলও কিন্তু বেশি থাকলে সেটা রোগীর জন্য ঝুঁকিপূর্ণ। সুতরাং ভেবে চিন্তে আমাদেরকে পিপটা সেট আপ করতে হবে। আমাদের যে পিপ আছে, আমরা ফিজিওলজিক্যাল পিপ যেটা আছে বা আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা যখন শ্বাস নিচ্ছি তখন পিপটা নরমালি 3 থেকে 5-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। অর্থাৎ আমরা যখন একটা রোগীকে ভেন্টিলেটর মেশিনে 5 পিপ দিচ্ছি সেটা বোঝা যাচ্ছে ফিজিওলজিক্যাল পিপ, অর্থাৎ স্বাভাবিক একটা রোগীর যে পিপ থাকে সেই পিপটাই আমরা রোগীটাকে দিচ্ছি। সাধারণত যে রোগীগুলো অনেক বেশি হাইপোক্সিয়া নিয়ে আসে, অনেক বেশি শ্বাসকষ্ট নিয়ে আসে, অক্সিজেনেশনটা কম থাকে, সেই রোগীগুলোকে কিন্তু আমরা পিপটা বাড়িয়ে দিতে হয় নরমাল ভেন্টিলেটর সেটআপে যদি তার শ্বাস প্রশ্বাসের যেই অক্সিজেনেশনটা সেটা যদি নিয়ন্ত্রণ না হয়। পিপ নিয়ে একটু আলোচনায় যথেষ্ট। পরবর্তীতে আমরা আসি প্রেসার সাপোর্ট। এই প্রেসার সাপোর্ট জিনিসটা কি? খুব নরমালি আমরা চিন্তা করি প্রেসার মানে কি? প্রেসার হচ্ছে আপনার যে অক্সিজেনটা ঢুকছে
সেটা তো অবশ্যই প্রেসার দিয়ে দিয়ে ভেতরে ঢুকছে। আমি কিন্তু শুরুতেই বলেছি যে ভেন্টিলেটর মেশিন মানেই পজিটিভ প্রেসার ভেন্টিলেশন, অর্থাৎ প্রেসার দিয়ে দিয়ে সে লাংটাকে ইনফ্লাক্ট করছে এবং অক্সিজেনেশনটা করছে। তাহলে প্রেসার সাপোর্ট এই ভেন্টিলেটর মেশিনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই প্রেসার সাপোর্টটা আমরা মিনিমাম যদি প্রেসার কন্ট্রোল মোডে দেই বা রোগী যদি নিজে নেয়, দেখা যায় যে 8 থেকে 10 মোটামুটি থাকে। 10 আমরা দেখি যে নর্মাল পেশেন্ট গুলা 10 প্রেসার সাপোর্ট এমনি নিচ্ছে। এবং ভেন্টিলেটর মেশিন সেটআপের ক্ষেত্রে আমরা প্রেসার কন্ট্রোল মুড যেটা আছে, সেই প্রেসার কন্ট্রোল মুডে কিন্তু আমরা অনেক সময় 20 কিংবা তার বেশিও প্রেসার সাপোর্ট দিয়ে থাকি। এটা যেহেতু ভলিউম কন্ট্রোল মুড, ভলিউম কন্ট্রোল মুডে কিন্তু এই প্রেসার সাপোর্টের কোনো অংশ থাকে না, কারণ এটা মেইনলি আমরা টাইডাল ভলিউম এবং পিপ দিয়ে আমরা রোগীর অক্সিজেনেশনটাকে নিয়ন্ত্রণ করি। এখন আমরা আসি আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আই-ই রেশিও। এই যে এখানে আমরা 1:2.05 দেখতে পাচ্ছি, মানে 1:2। এই আই রেশিওটা কি? আই রেশিওটা হচ্ছে আই মানে ইন্সপাইরেশন, ই মানে এক্সপাইরেশন। আমরা যারা পড়ালেখা করেছি আমরা জানি যে আমরা যতটুকু ইন্সপাইরেশন নেই তার দ্বিগুণ এক্সপাইরেশন করি, অর্থাৎ 1:2। এই 1:2 যে বিষয়টা আছে, এটা হচ্ছে একটা স্বাভাবিক মানুষের আই রেশিও। মনে করেন একটা রোগী হচ্ছে কার্বন ডাই অক্সাইড বেশি নিয়ে আসলো, একটা নর্মাল, খুব সিম্পলি চিন্তা করেন, কার্বন ডাই অক্সাইড বেশি নিয়ে আসলো, তাহলে কার্বন ডাই অক্সাইডটাকে আমাদের কমাতে হবে। তখন আমার ভেন্টিলেটর সেটআপটা কি হবে? আমি যদি এক্সপাইরেশনটাকে বাড়িয়ে দেই, অর্থাৎ এক্সপাইরেশনের টাইমটাকে যদি 2 সেকেন্ড থেকে 2.5 সেকেন্ড করি অথবা 3 সেকেন্ড করি, তাহলে কি হবে? সে কিন্তু কার্বন ডাই অক্সাইড বের করার সময়টা বেশি পাবে। অর্থাৎ আমি যদি কার্বন ডাই অক্সাইডকে বের করতে চাই, তাহলে আমাদের আই রেশিওটাকে 1:2 থেকে 1:2.5 অথবা 1:3 কনভার্ট করতে হবে। এটা কিন্তু বেসিক আলোচনা। আই রেশিও নিয়ে অনেক কথা আছে। আমরা আইসিইউ ডাক্তাররা যতদিন আইসিইউতে কাজ করি, আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স বাড়ে, আমাদের নলেজ বাড়ে, আমাদের ব্রেন তত হচ্ছে মানে সময় নিয়ে রোগীকে নিয়ে চিন্তা করতে পারে। সুতরাং এক এক রোগীর জন্য আই রেশিওর সেটআপ অনেক সময় এক এক রকম হতে হয়। নেক্সট আমরা আসি মিনিট ভেন্টিলেশন। মিনিট ভেন্টিলেশন বিষয়টা কি? মিনিট ভেন্টিলেশন হচ্ছে একটা রোগী মিনিটে কত লিটার অক্সিজেন তার বডিতে নিচ্ছে, রাইট? মিনিট ভেন্টিলেশন আমরা কিভাবে হিসাব করি? আমরা যে টাইডাল ভলিউম আছে সেই টাইডাল ভলিউমকে আমরা যদি রোগীর শ্বাস প্রশ্বাস মিনিটে কয়টা নিচ্ছে সেটা দিয়ে গুণ করি, তাহলেই আমাদের মিনিট ভেন্টিলেশনটা বের হয়ে যাবে। আমরা নর্মালি যে রোগীগুলোকে রাখি, সেই রোগীগুলোকে মিনিমাম 6 লিটার মিনিট ভেন্টিলেশন দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের নর্মাল অক্সিজেনেশন মেনটেনের জন্য মিনিমাম আমরা যেটা বলি ন্যূনতম 6 লিটার অক্সিজেনের প্রয়োজন হয়, এবং স্ট্যান্ডার্ড হচ্ছে 8 থেকে 10 লিটারের আশেপাশে থাকা। আমি একটু ক্যালকুলেশন করি। ধরুন একটা রোগীর আপনি 480 করে টাইডাল ভলিউম দিচ্ছেন এবং তাকে সে মিনিটে 14টা করে শ্বাস নিচ্ছে। আমি 14কে যদি 480 বা 500 দিয়ে গুণ করি, তাহলে মিনিটে কিন্তু ওই ব্যক্তি 7 লিটারের আশেপাশে তার ভলিউমটাকে মেনটেন করছে। দ্যাটস এনাফ। নেক্সট আমরা আসি পিক ইন্সপাইরেটরি প্রেসার। এই পিক ইন্সপাইরেটরি প্রেসার যে মেথডটা বা মুডটা আছে, সেটা হচ্ছে দেখেন এই যে পি পিক লিখা, এটা হচ্ছে ইন্সপাইরেশনের সময় রোগী কতটুক প্রেসারকে সে মেনটেন করছে, এটাই হচ্ছে পিক ইন্সপাইরেটরি প্রেসার। এই পিক ইন্সপাইরেটরি প্রেসারটা 30-র নিচে থাকতে হয়। যদি 30-র বেশি থাকে, তখনই আমরা চিন্তা করি যে এই যে বাতাস যে ঢুকতেছে কোথাও কোনো অবস্ট্রাকশন আছে। কারণ আপনার যখন পিক ইন্সপাইরেটরি প্রেসারটা নর্মাল থাকবে, তার মানে শ্বাস প্রশ্বাসটা নর্মালি রোগী নিচ্ছে,
আর যখন কোনো অবস্ট্রাকশন বা যখন কোনো ধরনের অবস্ট্যাকল থাকবে বা বাতাসটা যেতে বাধা প্রাপ্ত হবে তখন কিন্তু প্রেশারটা বেড়ে যাবে। তার মানে কোনো ধরনের অবস্ট্রাকশন আছে বা ফুসফুসে সিক্রেশন জমেছে, এটা আমরা কিন্তু পিক ইন্সপিরেটরি প্রেশার দেখে বুঝতে পারি। যদি 35 এর উপরে থাকে তাহলে আমরা বুঝি যে কোনো না কোনো ব্লক আছে। এখন আমরা আসি প্লাটো প্রেশার। প্লাটো প্রেশার মেজারমেন্ট, এটা নিয়ে আসলে এত কথা বলার দরকার, মানে এক্সপাইরেশনের অবস্থা, মনে করেন আপনি শ্বাস দিয়ে ধরে রাখলেন, ওই সময় একটা প্রেশার থাকে এক্সপাইরেটরের আগ মুহূর্তে, ওইটাকে আমরা বলি প্লাটো প্রেশার। এটাও নরমালি 30 নিচে থাকে। এটা দিয়ে অনেক সময় আমরা অবস্ট্রাকশনটাকে চিন্তা ভাবনা করি। তো এটা হচ্ছে আমাদের মেশিনের যে সেটআপ গুলোতে রোগীকে অক্সিজেনেশন আমরা দিচ্ছি সেটার একটা সামগ্রিক আলোচনা। এখন আমরা আসি যে অ্যাসিস্ট কন্ট্রোল যে মুডটা বা আমরা ভেন্টিলেটর মেশিনের যে মুডটা বলি, যেই মুডটা দিয়ে আমি সম্পূর্ণ এই মেশিনের মাধ্যমে রোগীর অক্সিজেনেশন মেনটেন করি, এই মুডটাকেই বলা হয় অ্যাসিস্ট কন্ট্রোল মুড। অর্থাৎ সেক্ষেত্রে রোগীর ফুসফুসের ভূমিকা খুব একটা থাকে না। কম আমাদের মেশিন যেটা আছে ভেন্টিলেটর মেশিন, এই মেশিনটা সরাসরি রোগীকে 100% সাপোর্ট করে, এটাকে বলি আমরা অ্যাসিস্ট কন্ট্রোল ভেন্টিলেশন। এখন আমরা আসি অ্যাসিস্ট কন্ট্রোল ভেন্টিলেশনে কি কি মুড আছে। আমরা একটু সামনে চলে আসি। এই দেখেন ভেন্টিলেটর সেটআপ। অ্যাসিস্ট কন্ট্রোল মুডের সাথে কি কি মুড আছে দেখেন। এসআইএমভি, এসআইএমভি, নিচে আছে স্পন্ট। এই এসআইএমভি, স্পন্ট আর বাই লেভেল, বাই লেভেলটা আসলে এনআইভি বা আমরা বাইরে থেকে যেটা দেই। তো এখন আমরা আসি অ্যাসিস্ট কন্ট্রোল, এসআইএমভি এবং স্পন্ট, এই তিনটার মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। অ্যাসিস্ট কন্ট্রোলে যেই মেইন ইস্যু সেটা হচ্ছে এই রোগীটাকে আমি ভলিউম কন্ট্রোল মুড অথবা প্রেসার কন্ট্রোল মুডের মাধ্যমে সম্পূর্ণ অক্সিজেনেশনটা রোগীকে মেশিন দিচ্ছে। এখন আসি আমি এসআইএমভি মুড কোনটা। আমি যদি একটা রোগীকে ভেন্টিলেটর মেশিন থেকে উইথড্র করতে চাই, আমাকে তো অবশ্যই তাকে ট্রায়াল দিতে হবে বা রোগীকে পরীক্ষা নিতে হবে ওই রোগী আসলেই এই ভেন্টিলেটর মেশিন উইথড্র করলে নিজে নিজে শ্বাস নিতে পারবে কিনা। তখন আমরা রোগীকে পরীক্ষা করি বা ট্রায়াল দেই, পরীক্ষা নিরীক্ষা চালাই। এই এসআইএমভি মুড হচ্ছে একটা ট্রায়ালের ধাপ। এসআইএমভির ফুল ফর্ম কি? সিনক্রোনাইজড ইন্টারমিটেন্ট, এম দিয়ে হচ্ছে ম্যান্ডেটরি, ভি দিয়ে ভেন্টিলেশন। এই সিনক্রোনাইজড ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশনে কিছু অক্সিজেন দিবে এই ভেন্টিলেটর মেশিন, কিছু অক্সিজেন রোগী নিজে নিবে। অর্থাৎ এখানে দুইজনেরই একটা ভূমিকা থাকে অক্সিজেনেশনের ক্ষেত্রে। এটাকে বলে এসআইএমভি মুড। এটাতে আমরা আস্তে আস্তে ট্যাপার করে আসি। যখন আমরা দেখি যে এসআইএমভি মুডেও একটা রোগী শ্বাস প্রশ্বাস নিতে পারছে, তখনই আমরা ফাইনাল যুদ্ধ বা ফাইনাল পরীক্ষায় চলে যাই। সেই মুডটাই হচ্ছে স্পন্টেনিয়াস ট্রায়াল মুড বা স্পন্ট, যেটা আমি এই ভেন্টিলেটর মেশিনে দেখালাম। এই স্পন্ট মুডটা কিন্তু প্রেসার সাপোর্ট কন্ট্রোলের উপর নির্ভর করে। এজন্য অনেক ক্ষেত্রে এই মুডটাকে সিঙ্গেল প্রেসার সাপোর্ট ভেন্টিলেশনও বলে। অর্থাৎ আমি জাস্ট একটা প্রেসার সাপোর্ট দিয়ে রাখবো রোগীকে, বাকি শ্বাস রোগী নিজে নিজে নিবে। স্পন্টেনিয়াস নামটা কেন হলো? স্পন্টেনিয়াস মানে স্বতঃস্ফূর্ত। অর্থাৎ রোগী যখন স্বতঃস্ফূর্ত ভাবে নিজে নিজে শ্বাস নেয় তখনই কিন্তু সেই মুডটাকে আমরা বলি স্পন্টেনিয়াস মুড। যখন আমরা দেখি যে স্পন্টেনিয়াস মুডে রোগী নিজে নিজে শ্বাস নিতে পারছে, তখনই কিন্তু আমরা রোগীটাকে আস্তে আস্তে খুলে দেওয়ার প্রক্রিয়াতে যাই। আমাদের ট্রায়ালের আরেকটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে আমরা ভেন্টিলেটর মেশিন থেকে আমরা রোগীকে খুলে ফেলি এবং টিপিস নামে একটা মানে মেশিন পাওয়া যায় বা বাইরে থেকে অক্সিজেনেশনের জন্য দেখা যায়, সেটা হচ্ছে টিপিস ট্রায়াল মুড। তো দিনকে দিন আসলে আমরা টিপিস ট্রায়াল মুডে থেকে আস্তে আস্তে সরে আসছি। আমরা স্পন্টেনিয়াস ট্রায়াল দিয়ে এখন বেশিরভাগ গাইডলাইন যেগুলো আছে
স্পন্টেনিয়াস ট্রায়াল দিয়েই আমরা রোগীকে খুলে দিই। আমরা একটু আসি স্পন্টেনিয়াস ট্রায়ালে কি কি মুড আছে। এই দেখুন, আমি নবটা ঘুরিয়ে স্পন্টেনিয়াসে কন্টিনিউ করলাম। এই যে প্রেসার সাপোর্ট আছে, আমি শুরুতেই কিন্তু তাকে মিনিমাম 16 প্রেসার দিয়ে শুরু করব, কারণ আমি তো জানি না রোগী কতটুকু অক্সিজেন নিতে পারবে। অর্থাৎ প্রেসার সাপোর্ট 16 এবং পিপ হচ্ছে 5। দেখুন এই যে 616, তারপর হচ্ছে 531, এই শ্বাসগুলা কিন্তু রোগী নিজে নিজে নিচ্ছে। এই যে 22টা শ্বাস নিচ্ছে, 21টা শ্বাস নিচ্ছে, এই শ্বাসগুলোও কিন্তু রোগী নিজে নিচে নিচ্ছে। এটাই হচ্ছে স্পন্টেনিয়াস ট্রায়াল মুড। এই রোগীকে আমি স্পন্টেনিয়াস ট্রায়াল দিতে পারবো না কেন? কারণ রোগীর অক্সিজেন কিন্তু অনেক বেশি লাগতেছে। সাধারণত 40% বা তার নিচে অক্সিজেন না আসলে আমরা স্পন্টেনিয়াস মুডে রোগীকে ট্রায়াল দেই না। এই হচ্ছে আমাদের ভেন্টিলেটর মেশিন নিয়ে প্রাথমিক কথাবার্তা। বেশ লম্বা একটা ভিডিও। আমি চেষ্টা করেছি এই লম্বা ভিডিওতে শর্টকাট ভাবে সবগুলো বিষয় তুলে ধরার জন্য। আরো বিস্তারিত ভিডিও নিয়ে পরে আসব। পরবর্তী ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে আইসিইউতে ভর্তি রোগীর ক্ষেত্রে, কোন ডিজিজের রোগীর ক্ষেত্রে আমার ভেন্টিলেটর সাপোর্টটা কিভাবে হবে। আজকে তাহলে এ পর্যন্তই। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ও আরেকটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব যদি আপনার করা থাকে তাহলে কিন্তু আমার আপলোড করা ভিডিওগুলো অটোমেটিক আপনার টাইমলাইনে চলে আসবে। লাইক, কমেন্ট, শেয়ার করে এই বার্তাগুলো সবার মাঝে পৌঁছে দিন। আমি চাই বাংলাদেশের শহর থেকে শুরু করে গ্রামের একজন সাধারণ মানুষও যাতে লাইফ সাপোর্ট বা আইসিইউ সম্বন্ধে কোনো ভুল বা ভ্রান্ত ধারণা না রাখে। আমাদের ডাক্তার এবং রোগীদের মধ্যে যে একটা ডিস্টেন্স, সেই ডিস্টেন্স বা দূরত্বটা যাতে দিন দিন কমে আসে। আসসালামু আলাইকুম।